হ্যালো গাইজ, ওয়েলকাম শিল্পান ব্লগসে। তো চলো আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি। সেটা হচ্ছে আমাদের আরেকটা নতুন চ্যানেল আছে যেখানে আমরা সবাই মিলে বন্ধু বান্ধবরা মিলে মজা করি। তো সেই চ্যানেলটাতে আজকে একটা ভিডিও করা হবে, সেটা খুবই ফানি একটা গেমও হবে, সাথে খুব এন্টারটেনও হবে সবাই। তো আজকে তার জন্য ভিডিওটা তৈরি করার জন্য যে প্রসেসগুলো এখন দরকার সেইগুলো এই ভিডিওটাতে আমি তুলে ধরবো। এই চাবি কোথায়? এই তো তো ছাদে দেখেছো অনেক জঙ্গল ফঙ্গল হয়ে রয়েছে, তো তার জন্য শ্যুট করতে অনেক অসুবিধা হয়। ফঙ্গলগুলো একটু সরিয়ে টরিয়ে দেবো, তারপরে আমরা আরও যেসব জিনিসগুলো দরকার হবে শ্যুটের জন্য সেগুলোই ব্যবস্থা করবো। চলো আমরা আগে এই জঙ্গলগুলো একটু একটু করে কাটবো। পিয়ারা গাছ আছে যদি আমরা এখন যাব বাজারে। বাজার থেকে যেসব জিনিসগুলো দরকার সেগুলোই আমরা এখন নিয়ে আসবো। আমরা এখন বেরোচ্ছি, ঠিক আছে। আমার দেখো, আমি গমটা টোটালি বেসিক্যালি দিতে যাবো একজনকে, আর সুরো আটা ভাঙাবে, ঠিক আছে। আমরা চলে এসেছি, এবার আমরা দুজন বেরোচ্ছি। সুরো রেডি তো? হ্যাঁ, রেডি। ঠিক আছে। এরপরে দোকান থেকে যেগুলো যেগুলো কিনবো আজকে গেমটা চালু করার জন্য, যেগুলো যেগুলো দরকার সেগুলো অবশ্যই কিনবো, আর সেগুলো তোমাদেরকে দেখাবো। গাইজ আমরা বিস্কুট সব কিনে নিয়েছি, দেখো এখানে 5টা মনে হয় প্যাকেট আছে, আর একটা দুটো এমনি আদার্স আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে নেবো। সবার থেকেই নিচ্ছি একটা দুটো করে। তো বিস্কুটটা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি থেকে। এবার গুড মর্নিং গাইজ। তো আমি ফোন করেছিলাম আমার গাড়িটা সার্ভিস করানোর জন্য, কিন্তু দেখো বৃষ্টির জন্য দেখো সার্ভিস করাতে যেতে পারছি না। হয়তো ওদেরকে আমি ফোনও করেছিলাম একটু আগে, তোমরা হয়তো দেখেছো। কিন্তু হচ্ছে একটু পরে সার্ভিসের ওখানে গিয়ে যদি ভিডিও ওরা তোলার জন্য অ্যালাউ করে তাহলে করবো, আর নয়তো তুলতে পারবো না, মানে তুলতে পারবো না নাহলে, ঠিক আছে। আমরা চলে এসেছি হন্ডা শোরুমের এখানে, ঠিক আছে। এবার আমার পাশে জয়, এখনই যাবো ভিতরে। এত বৃষ্টি হচ্ছে যে ফোনই বার করার মতন পজিশন ছিল না, তো ওই জন্য বার করতে পারিনি, ঠিক আছে। তো ভেতরে গিয়ে দেখছি কী করে, যখন শ্যুট অ্যালাউ করবে কিনা সেটাও আমি জানি না। তো যদি অ্যালাউ করে তো আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইজ এই একটুখানি আগে আমরা আসলাম, ঠিক আছে। আমি আর জয়কে তো বাড়িতে দিয়ে এসেছি, এবার আমি ঘরে চলে এসেছি। তো সারাদিনের মধ্যে অনেকটা টাইম ওখানে চলে গেল, পুরো টায়ার্ড রয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো, স্নান করবো। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে নতুন কোনো একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের যে ডিজেল কাকুতে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেটা অবশ্যই গিয়ে দেখুন। ভিডিও ডেসক্রিপশানে কিন্তু ওই ভিডিওটার কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। তো সেখানে সবাই ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন, ওইটাতেও একটু সাপোর্ট করুন। তো চলুন বন্ধুরা, আজকে এখানে শেষ। আবার দেখা হবে কালকে নতুন একটা ফ্রেশ ভিডিওতে।